হ্যালো সবাইকে। স্মার্টফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে আপনার মোবাইলের গ্যালারি থেকে ব্যক্তিগত পছন্দ মতো রিংটোন কীভাবে সেট করবেন, আমরা এখন সেটাই দেখব। তো আমি সেটিংয়ে চলে আসলাম। সেটিং থেকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এটাতে ক্লিক করবেন। করার পরে নিচে আসবেন, এখানে দেখবেন রিংটোন। তো রিংটোন, মেসেজ টোন, এখানে আপনার সিম 1 এবং 2 আমি এখানে ক্লিক করি। করার পরে আমি সিম 2 জন্য এখানে ক্লিক করার পরে নিচে যেগুলো, এগুলো তো ফোনের অপশান। আমরা চাচ্ছি আমাদের গ্যালারি থেকে রিংটোন নিয়ে আসতে। সেখান থেকে আমরা এখানে দেখুন স্ক্রল ফাইল, এখানে একটা ক্লিক করব। করার পরে আপনার গ্যালারিতে থাকা টোনগুলো, অডিওগুলো সব এখানে দেখাবে। আমি যদি এখন এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করলে এটা এখন এখানে চলে আসছে। ঠিক আছে, এটা আমার কাস্টম রিংটোনে এই যে লেখা, এটা সেট হয়ে গেছে। এখন আমার ফোন সিম 2তে যখন কল আসবে এই রিংটোনটাই বাজবে। ঠিক আছে, এছাড়া আপনারা মেসেজ টোনও চাইলে কাস্টম দিতে পারেন। এখানে ক্লিক করে সিম 1 না 2 ওখানে ক্লিক করে এখানে ফাইলে ক্লিক করে আপনাদের পছন্দ মতো গ্যালারি থেকে নিয়ে আসতে পারেন। তো কিছুক্ষণ পরে যদি আপনাদের মনে হয় যে রিংটোনটা ভালো লাগতেছে না, এটা চেঞ্জ করে ফেলার দরকার, তাহলে আপনারা এখান থেকে শুধু যে কোনো অন্য পছন্দের যে কোনো একটা দিতে পারেন। অন্য পছন্দের একটা দিলে আগেরটা চলে যাবে, এতটুকুই চেঞ্জ করা বা আগেরটা ডিলিট করে দেওয়ার অপশন।